আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিমুস ব্লগস। আজকে আমি তৈরি করেছি পেঁয়াজের পাকোড়া। তো এটা শুধুমাত্র পেঁয়াজ এবং একটা ডিম দিয়ে আমি তৈরি করেছি। মানে ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো সচরাচর সবার ঘরেই পেঁয়াজটা থাকে, মূলত পেঁয়াজ দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করেছি। তো চলুন বেশি কথা না বলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি বড় বড় সাইজের 5টা পেঁয়াজ নিয়েছি। তো 5টা পেঁয়াজ আমি পুরোটা নিইনি, আমি 4টা নিয়েছিলাম। তো এই তো পেঁয়াজের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি কেটে নেব একটা ছুরির সাহায্যে। এটা বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, একটু মিডিয়াম সাইজ করে আমি কেটে নেব। আর আপনারা যে ইন্ডিয়ান পেঁয়াজ যেটাকে বলে সেটা নেওয়ার চেষ্টা করবেন। আমি ইন্ডিয়ান পেঁয়াজটাই নিয়েছি, কারণ ইন্ডিয়ান পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, তো তাই এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এই তো আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পাতলাও না মোটাও না, একদম মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি সবগুলো পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি ধনিয়া পাতা কুচিটা আগেই করে রেখেছিলাম। আর দিয়ে দিয়েছি একটু রসুন, আমি থেতলিয়ে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। তো ঝালটা আমি একটু কমই দিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, চাট মশলা, ম্যাজিক মশলা ও গরম মশলা। আর দিয়ে দিয়েছি 2 চা চামচ বেসন এবং 2 চা চামচ চালের গুঁড়ো। তো মশলাটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন, যে কোনো মশলা আপনাদের। আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটা ডিম। তো এটাকে ভালো মতো মিক্স করে নেব। তো পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, তো এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে বেসনটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর চালের গুঁড়ি যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিলেও হবে। কর্নফ্লাওয়ারটা দিলে বা চালের গুঁড়িটা দিলে এটা খুব ক্রিস্পি হবে। আর এটাকে আপনারা যে কোনো শেপে বানাতে পারেন। আমি আমার পছন্দ মতো ছোট ছোট করে এটা শেপ দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর এখানে প্যানে আমি তেলটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে নিচ্ছি। আর এটাকে একটু লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, তাহলে উপরটা ক্রিস্পি হবে। আর যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে। তো এই তো এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ব্রাউন করেছি। আমি একটু বেশি ব্রাউন কালার করেছি, কারণ বেশি ব্রাউন কালার করলে উপরটা একদম ক্রিস্পি হবে, খেতেও বেশ ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার পেঁয়াজের পাকোড়া। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। এটা আমি সন্ধ্যার নাস্তার জন্য তৈরি করেছিলাম এই পেঁয়াজের পাকোড়াটা। তো শুধুমাত্র পেঁয়াজ এবং একটা ডিম দিয়ে যে এত মজার একটা মুখরোচক খাবার তৈরি করা যায়, আপনারা যদি ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।